বিদেশের একাকী জীবনে যখন আশেপাশে কয়েকটা বাঙালি পরিবারকে আমরা পাই, তখন তারাই যেন আত্মীয়ের মতন হয়ে ওঠে। একসাথে ঘোরা বেড়ানো, পিকনিক করা বা বিকেলে বাচ্চাদেরকে নিয়ে একসাথে খেলতে যাওয়া, এইসবের মাঝে যখন কেউ দূরে চলে যায় তখন ভীষণ খারাপ লাগে। সেই রকমই একটা পরিবার মাত্র এক সপ্তাহ বাদেই ম্যানচেস্টার থেকে ইংল্যান্ডের আরও একটা বড় শহর বার্মিংহামে মুভ করে যাচ্ছে। তাই এখনের মতন অহরহ তো আর তাদের সাথে দেখা করা সম্ভব হয়ে উঠবে না, যে কারণে আমাদের সকলেরই ভীষণ খারাপ লাগছে আজকে। তাই তাদের সাথে আরো কয়েকটা বাঙালি পরিবারকে নিমন্ত্রণ করেছিলাম একসাথে সন্ধ্যেটা কাটাবো বলে। তো আজকে বাড়িতে আসা অতিথিদের জন্য কি কি আয়োজন করলাম এবং সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াজ ডেলি ব্লগে আরো একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়ি কাটায় এখন সকাল 9টার মতন বাজে। সুদীপ তো কুহুকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে মাংসর ছালটা ছাড়িয়ে দিচ্ছে, কারণ এরপরে আর তো ওর টাইম হবে না, অফিসের কাজও আছে, এরপরে অফিসের কাজেও বসে পড়বে। আর এদিকে আমিও কালকে দোকান থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো বার করে রাখলাম। তো 2 কেজির আলুর একটা প্যাকেট নিয়েছিলাম, সঙ্গে 1 কেজি পেঁয়াজ ছিল, আর চাটনি করব বলে তাই জন্য এই কাটা আনারসের প্যাকেটটা নিয়েছিলাম। এখানে যদিও গোটা আনারসও পাওয়া যায়, তবু কাটাটা নিয়ে নিলাম, সুবিধা হবে বলে। এছাড়া একটা শসা, 2খানা পাপশিটের প্যাকেট নিয়ে নিয়েছিলাম, 2টো ক্যাপসিকাম, একটুখানি টমেটো, আর ওই গাজর আর বিট নিয়ে নিয়েছিলাম একটুখানি ভেজিটেবল চপ করব বলে। আর সাথে এই ব্রেড ক্রাম্বটাও নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ব্রেড ক্রাম্বটাও প্রায় শেষের দিকে, আর কর্নফ্লাওয়ারটাও শেষের দিকে, তাই কর্নফ্লাওয়ারেরও একটা প্যাকেট নিয়েছিলাম। চিলি ফিশ করব বলে তাই এই মাছের প্যাকেটটা নিয়েছিলাম। আর মাছটা কালকে রাতে বাইরে বার করে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রোজেন ছিল তো, আর বাইরে যদি না বার করে রাখতাম তাহলে আবার বরফটা গলতো না। আর এর সাথে সুদীপ তো ওই চিকেনগুলোকে তো ছাড়িয়েই দিয়েছিল, তো 3 কেজি চিকেন নিয়ে নিয়েছিলাম। এই সব কিছু রেডিই আছে, এবারে আস্তে আস্তে রান্নাটা বসিয়ে দিই। প্রথমে মাংস কষাবার জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব একসাথে কড়াতে বসিয়ে দিয়েছি, ওগুলো কষানো হচ্ছে। আর এদিকে আবার ভেজিটেবল চপ করব বলে তাই গাজর আর বিটটাকে একসাথে প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি। পাফের জন্য ডিমও সেদ্ধ ওদিকে হচ্ছে, আর ভেজিটেবল চপের জন্য একটু আলু সেদ্ধও লাগবে, তবে ওটা আলাদা সেদ্ধ বসাবো। আমরা যখন বাড়িতে কাউকে নিমন্ত্রণ করি বা কারোর বাড়িতে যখন আমরা নিমন্ত্রিত হয়ে যাই, তখন আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে শুক্রবারে বা শনিবার দিনে এই সমস্ত অনুষ্ঠানগুলো করার, কারণ অনেকগুলো পরিবার যখন আমরা একসাথে হই তো তখন গল্প করতে করতে অনেকটা রাত হয়ে যায়। তাই রবিবারে এই সমস্ত অনুষ্ঠানগুলোকে একটু অ্যাভয়েডই করি, কারণ সোমবার দিনে আবার অফিস থাকে, বাচ্চাদের স্কুল থাকে, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু অসুবিধা হয়ে যায়। এবারেও যেমন ঠিক করেছিলাম যে শনিবার দিনে বরঞ্চ সবাইকে ডেকে নেবো, কিন্তু শনিবারে আবার একজন থাকবে না, তো তাই জন্য শুক্রবারটাই ঠিক করলাম। তো যাই হোক, ওদিকে আবার মাংসটা হয়ে গেছে, এরপরে চাটনিটা বসিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে আনারসের চাটনি বা ফ্রুট চাটনি করব, কিন্তু আবার ওর মধ্যে বেদানাটা তো মাস্ট, তবে বেদানাটা আমি পাইনি বলে তাই জন্য টমেটো দিয়ে আর আনারস দিয়েই চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর টমেটো চাটনি করলে না আমি তার মধ্যে একটুও জল দিই না, কারণ টমেটো থেকে এমনিতেই তো অনেকটা জল বেরোয়, আর তাতেই বেশ সেদ্ধ হয়ে যায় টমেটোগুলো। এই যে দেখুন কতটা জল বেরিয়েছে, এরপরে আর জল দিয়ে কি করব। তো যাই হোক, একটুখানি বেশি করে চিনি দিয়ে দিলাম। আমি ওই চাটনি বা পায়েস জাতীয় কোনো জিনিস করলে সাদা চিনিটা ব্যবহার করি। আর লাস্টে দিয়ে দিলাম এর মধ্যে কাজু কিশমিশ। আস্তে আস্তে বেশ কয়েকটা রান্নাবান্না রেডি হয়ে গেছে, আর এরপরে চিলি ফিশ বানাবার জন্য মাছটা কাটতে শুরু করে দিলাম। এখানে আমাদের দেশের মতন ওই ভেটকি মাছের ফিলে তো পাওয়া যায় না, তো তাই চিলি ফিশ বা যে কোনো রকমের ফিশ ফ্রাই বা ফিশ ব্যাটার ফ্রাই এই সমস্ত করতে হলে এই বিদেশি মাছটাই নিয়ে চলে আসি, কারণ এইসব জিনিসগুলো এই মাছগুলো দিয়েও যে খেতে মন্দ হয় তেমনটা নয়। দেখতে দেখতে 2:15 মতন বেজে গেল। তো এদিকে আমার ভেজিটেবল চপ বানাবার জন্য পুরটা রেডি হয়ে গেছে, চাটনিটাও এদিকে রেডি, ওই বড় কড়াটার মধ্যে মাংসটা আছে, আর এইদিকে হচ্ছে চিলি ফিশ। আপাতত রান্না এই পর্যন্ত স্থগিত দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। একদম স্কুল পর্যন্ত আমাকে যেতে হবে না, তো যে কারণে একটুখানি দেরি করেই বেরোচ্ছি। আর এই যে টুগো গাড়ি নিয়ে প্রেমে বসে একদম রেডি হয়ে গেছে। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত কুহুদের স্কুল ছুটি হয় 3:15-তে, তবে শুক্রবার দিনে একটু তাড়াতাড়ি, মানে ওই 2:15-র মধ্যেই স্কুল ছুটি হয়ে যায়। তাই আমিও 2:15-তেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ বাকি রাস্তাটা ও ওর বন্ধুদের সাথেই আসে। আজকে আবার দেখছি একটা বন্ধুর সাথেই আসছে, আর একটা বন্ধু কোথায় গেল কি জানি। ও ওর বন্ধুদের সাথে অনেকটা রাস্তা চলে আসে বলে আমারও তাই অনেক সুবিধা হয়। না
ডেকেছিল। ও আচ্ছা, ওই জন্য। হ্যাঁ, তাই ভাবছি তোরা দুজনে কি ব্যাপার। চল। এখন দেখতে দেখতে বিকেল 4:45টার মতন বেজে গেল। এখানে আবার এখন সন্ধে হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, মানে 5টার মধ্যে তো বেশ ভালো অন্ধকার নেমে আসে। এদিকে আমার এগ পাফগুলো রেডি হয়ে গেছে, এবারে এগুলোকে ওভেনে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, ওটা আমারও হয়েছিল যখন কাপকেক গুলোকে বার করছিলাম। দুখানা পাপশিট দিয়ে টোটাল ওই 20টার মতন এগ পাফ হয়েছিল। আর একবারে তো সব কটা ওভেনে করা যাবে না, তো তাই জন্য দুবার ধরে ওভেনে ওই এগ পাফগুলোকে বানিয়ে নিয়েছিলাম। দেখতে দেখতে সন্ধে বেশ অনেকটা হয়ে গেছে, 7টার মতন বেজে গেল। আর কিছুক্ষণ বাদে হয়তো লোকজনও চলে আসবে। তো খাবার দাবারগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এই হচ্ছে এগ পাফ, চাটনি, ওদিকে চিকেন রয়েছে, পোলাও, একটু মিষ্টি মিষ্টি পোলাও টাইপেরই করেছিলাম। ওই ঝাল ঝাল চাটনি দিয়ে বেশ ভালো লাগবে। আর আমি যখনই পোলাও বা ফ্রাইড রাইস জাতীয় যাই কিছু করি না কেন, একটু শুকনো মানে প্লেন সাদা ভাত সবসময়তে রেখে দিই। আর এটা হচ্ছে চিলি ফিশ। আর ভেজিটেবল চপগুলো একদম বানিয়ে রেডি করেই রাখা আছে, জাস্ট লোকজন এলে তারপরে ভাজবো, কারণ ওগুলো আবার ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগে না। স্টার্টার খাওয়ার জন্য এই ছোট ছোট সাদা প্লেটগুলোও বার করে রেখেছি। এখানে আবার আমাদের দেশের মতন ওই বড় বড় সাদা প্লেটগুলো খুব একটা পাওয়া যায় না। ওই বড় বড় সাদা প্লেটগুলো কিনতে হলে যে কোনো এশিয়ান স্টোরেতে চলে যেতে হয়। তো যাই হোক, এদিকের কাজ মোটামুটি কমপ্লিট। একটু চারিদিকটা খালি রান্নাঘরটাকে গুছিয়ে নিতে হবে, তবে তার আগে নিজে রেডি হয়ে নিই, কারণ এবারে হয়তো লোকজন চলে আসবে। না, ঠিকঠাক করে এখানে চুলটা একটুখানি ঠিক করে করে নাও। আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে দেবলীনা আর ওর মেয়ে চিনি, আর ওদিকে আছে অরূপ, মানে দেবলীনার হাজব্যান্ড। এরাই ম্যানচেস্টার থেকে বার্মিংহামের দিকে শিফট করে যাচ্ছে, তো যে কারণে সকলেরই ভীষণই খারাপ লাগছে। তো তাই এই কয়েকটা বাঙালি পরিবার আমরা একত্রিত হয়েছিলাম আজকে। এই যে ছেলেরা সব ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আর এদিকে বাচ্চারা দেখুন না পুরো তাণ্ডব শুরু করে দিয়েছে। যাচ্ছে তাই। বলছে আর মার খাবো না। টুকু মাথা লাগবে, টুকু মাথা লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে। কি জ্বালা। এখন এই 11:40 মতন বাজে। তো এই সবে সবাই গেল। সারাটা সন্ধ্যে তো খুবই আনন্দে কাটালাম। আর কুহু আবার এখন ওই গিফটগুলো নিয়ে বসেছে, যেগুলো আর কি যারা এসেছিল তারা এনেছিল। তো চলুন দেখি তাহলে একবার প্যাকগুলো খুলেই দেখি। খুলতে পারবি? ওকে। বাহ বাহ, ভাই লুক, ফুটবল। বল। বাড়ি মার্কেটে গিয়ে খুব সুন্দর দেখতে। খুব সুন্দর, কিন্তু তবুও বেশ সুন্দর দেখতে। আরে এটা তোর নয়, কার? বাবা কতগুলো কার! এই সেই সাউথহ্যাম্পটনে যেরকম ওই ট্রাকগুলোর মধ্যে সেই দেখতাম না কার বয়ে বয়ে নিয়ে যেত, সেই রকম। কি সুন্দর দেখতে। এই বক্সটার মধ্যে বানানা ফ্লেভারের নানান রকম শেপের কুকিজ আছে, খুব সুন্দর খেতে। বাহ, খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো। ও আচ্ছা, বাহ, এগুলো ভাইয়ের বই, খুব ভালো।
এই নীল রঙের গাড়িটাও কিন্তু গিফটে দিয়েছিল আজকেই একজন, তবে ওই গাড়িটা ওর এত পছন্দ হয়েছিল যে সঙ্গে সঙ্গে খুলে ফেলেছে। এই আর একটা গিফট, বন্দুক। এটা সরিয়ে রাখা হয়েছে, মানে ছেলে তো খুব লক্ষ্মী সোনা ছেলে, সেই জন্য এটাকে সরিয়ে রাখা হয়েছে। একটু বড় হোক, যখন বুঝতে শিখবে তখন দেয়া হবে, ওই জন্য সুদীপ তো এটাকে সরিয়ে রেখে দিয়েছিল। এদিকে প্রায় 12টার মতন বাজতে চললো, আর দেখুন টুকু এতগুলো গাড়ি পেয়ে এখনো পর্যন্ত কিরকম খেলে যাচ্ছে। ও হচ্ছে গাড়ির প্রতি পুরোপুরি অবসেসড। আজকে এই নতুন যে গাড়িগুলো পেয়েছে সেগুলোকে নিয়ে তারপরে রাতের বেলা ঘুমোতে যাবে। আর এদিক ওদিকে একটু আধটু নোংরা হয়ে আছে, তবে এখন আর এত রাতে কোনো কিছু পরিষ্কার করার ইচ্ছা হচ্ছে না। কালকে সকালবেলায় যা কিছু পরিষ্কার করা করব। আজকে সারাটা দিন তো বেশ ভালোভাবে কেটে গেল। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।